সুধী দর্শক আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। কথায় বলে ছাগলে কি না খায়। দর্শক, এই যে খামারটি দেখতে পাচ্ছেন, এখানে কোনো রকম কাঁচা ঘাস ছাড়া শুধুমাত্র শুকনো ধানের খড় ছোট ছোট করে কেটে ভুট্টা গোড়া দিয়ে মাখিয়ে ছাগলগুলোকে খাওয়ানো হচ্ছে। এতে ছাগলগুলোর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আকার আকৃতিতে লম্বা, দেখতেও স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে। কাঁচা ঘাস ছাড়া যে ছাগল পালন করা যায়, সেই অসম্ভবকে সম্ভব করেছেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার একজন যুবক আনারুল ইসলাম বাবু। বর্তমানে তার খামারে ছোট বড় মিলিয়ে ৭০টি ছাগল রয়েছে। কিভাবে তিনি এসব ছাগল লালন পালন করেন, প্রতি বছর কেমন আয় হয়, আর কেনই বা ছাগলের খামার করলেন, সে বিষয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আনারুল ইসলাম বাবু, তিনি দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিলেন। বিদেশ ভালো না লাগায় ২০০৯ সালে দেশে ফিরে আসেন। দেশে এসে কি করবেন ভেবে পাচ্ছিলেন না। ৪ বছর বেকার থাকার পর অবশেষে ইউটিউব তার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয়। ছাগল পালন করে যে স্বাবলম্বী হওয়া যায়, এমন ভিডিও দেখে পরবর্তীতে খামার করার সিদ্ধান্ত নেন তিনি। দু ২০১৩ সালে প্রাথমিক অবস্থায় ব্ল্যাক বেঙ্গল জাতের ৫টি মা ছাগল দিয়ে খামার শুরু করেন। বর্তমানে তার খামারে ব্ল্যাক বেঙ্গল ও ক্রস জাতের মোট ৭০টি ছাগল রয়েছে। এর মধ্যে ২৫টি মা ছাগল, ৩০টি খাসি ছাগল, বাকিগুলো বাচ্চা ছাগল বলে জানান আনারুল ইসলাম বাবু। বেশ কিছুদিন বিদেশে থাকার পরে বাংলাদেশে আসি। আসার পর কর্মজীবন হারিয়ে ফেলেছিলাম। কর্মজীবন খুঁজতে কি যে করব খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি ইউটিউবে দেখি যে ছাগলের পালন করছে, ছাগল পালন করে বেশ স্বাবলম্বী হয়েছে। আমি তারপর থেকেই ২০১৩ সাল থেকে আমি শুরু করি ছাগল পালন। আমি প্রথমে ৫টা মা ছাগল কিনি, সেখান থেকে শুরু করি। তারপর এখন প্রায় মা ছাগল ২৫টা। আমার কাছে খাসি ছাগল আছে ৩০টা, ৫৫টা খাসি ছাগল আর মা ছাগল দিয়ে, আর ১৫টা আছে আমার কাছে বাচ্চা। সেগুলো মিক্স, খাসি আছে আবার আর মিক্স আছে। বছরে ৩ বার বাচ্চা হয় কোনো ছাগলে, কোনোটা বছরে 2 বার দেয়। তাতে আবারও কোনো ছাগলে বাচ্চা গড়ে 3 বার যেটা দেয়, সেটা দেখা যায় বছরে 5টা হয়। আর যেটা 2 বার দেয়, সেটা দেখা যায় 5টা হয়ে যায়। কারণ হচ্ছে কোনো ছাগলে 3টা বাচ্চা হয়, কোনো ছাগলে 2টা হয়, 1টা হয়। তাতে গড়ে সমানই হয়ে যায় আর কি। ছাগলের খাবারটা হচ্ছে খাওয়াই বিচিলির সাথে আপনার গমের চালটি আছে, সে গমের ছাল, সে ছাল দিয়ে আমরা খাওয়াই ছাগল। আর ছাগল পালন করে আমি দেখেছি বিভিন্ন জায়গায়, শুধু আমি না, আমাদের এলাকায় অনেকজন আছে এই ছাগলের থেকে স্বাবলম্বী হয়েছে।
তিনি আরও জানান, দেশীয় জাত হয় এসব ছাগলের রোগবালাইয়ের পরিমাণ খুবই কম। তারপরও ছাগলের স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট খাওয়াতে হয়। পাশাপাশি ছাগলের মারাত্মক রোগ পিপিআর থেকে বাঁচানোর জন্য 6 মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয়। এছাড়া মাচা পদ্ধতি ব্যবহার করলেও ছাগলের খুরা রোগ সহ সর্দি, কাশি, জ্বর কম হয়। সেজন্য ছাগল পালন করতে মাচা পদ্ধতি ব্যবহার সবচেয়ে উত্তম বলে মত দেন আনারুল ইসলাম বাবু। রোগ বলা আমি দেখেছি, সর্বপ্রথম ছাগল যদি আপনি মাটিতে রাখেন তাহলে ছাগলের রোগ বালাই বেশি হয়। এই জন্য আমাদের খামারে আছে যে আমরা মাটিতে না, মাচান করা আছে। মাচানের উপরে ছাগল রাত্রে থাকে, আর মাচানের উপর থাকলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে ছাগলের। আর যদি মাটিতে স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে রোগের বৃদ্ধি পায় তাতে। আর ছাগলের প্রতি 3 মাস অন্তর আমাদের কৃমির ভ্যাকসিন দেওয়া লাগে, আর 6 মাস পর পর অন্যান্য রোগের টিকাও দেওয়া হয় ছাগলের। মোটামুটি আমি দেখছি যে যদি মাচান করে রাখা হয়, আমরা কিন্তু এতে খুব লাভজনক মনে করছি যে যদি মাচানে রাখা হয় তাহলে খুব কম অসুস্থ হয় ছাগল। এতে আপনার ডাক্তারও কম লাগে, ওষুধও ব্যবহার কম লাগে, তাতে সাশ্রয়ী। এই জন্য আমি পরামর্শ দেব, ছাগলের মেন হচ্ছে রাখার জায়গাটা রাখতে হলে মাচানের উপর রাখতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান, খাবার হিসেবে প্রতিদিন ধানের খড় ছোট ছোট করে কেটে ভুট্টার গুঁড়া মিশিয়ে ছাগলগুলোকে খেতে দেওয়া হয়। পাশাপাশি খড়ের সাথে গমের ছিলকা সাথে চিটা গুড় মিশিয়েও খেতে দেওয়া হয়। এছাড়া কাঁচা ঘাসের ব্যবস্থা না থাকায় মাঝে মাঝে কাঁঠালের পাতা খাওয়ানো হয়। 70টি ছাগলের পেছনে প্রতিদিন 400 টাকা, যা প্রতিটি ছাগলের পেছনে 5.5 টাকা থেকে 6 টাকা খরচ হয়। প্রতি বছরের মতো এবারও কোরবানি ঈদের আগে 20টি খাসি ছাগল প্রস্তুত করেছেন বিক্রি করার জন্য। তাতে ঈদের আগে 4 থেকে 5 লক্ষ টাকা আয় হবে বলেও জানান আনারুল ইসলাম বাবু। আমাদের এই টোটাল প্রায় 70টা ছাগলে পার ডে প্রায় 400 টাকা খরচ হয়। তাদের বিচিলি থেকে শুরু করে গমের ছাল ইত্যাদি দিয়ে টোটাল 400 টাকা পর্যন্ত খরচ হয়। আমার যে ছাগল আগামী কুরবানি আসছে, কুরবানিতে মোটামুটি প্রায় 20টা মতো ছাগল, খাসি ছাগল আমি বেচতে পারবো। সেখান থেকে প্রায় আমার 4 থেকে 5 লক্ষ টাকা আসবে বলে মনে করছি। তাতে ছাগল যদি কেউ পালে, ছাগল পাললে যে তার সে স্বাবলম্বী হতে পারবে সেটা আমি সুনিশ্চিত করতে পারি। আমি দেখেছি ছাগল যদি নিয়মের ভিতরে পালা যায় তাহলে ছাগলে অবশ্যই লাভ আছে, লাভজনক একটা ব্যবসায় বলবো। আমাদের এই ছাগলের যে নাদি আছে এগুলো সার হয়, সারের থেকে এগুলো আমাদের একটা দাম দিয়ে চাষিরা কিনে নিয়ে যায়। চাষিরা ওটার থেকে সার তৈরি করে, জৈব সার তৈরি করে মাঠে ব্যবহার করে। তারাও অল্প টাকায় জৈব সার হিসাবে পায়, তাতে তাদেরও উপকার হয়, আমাদেরও যে এগুলো বিক্রি করতে পারি, এতে আমাদের এখান থেকে কিছু লাভ আসে। তিনি জানান, ছাগল পালনের জন্য আহামরি কোনো বন্দোবস্তের প্রয়োজন না হলেও
ঘরটি হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, শুকনো ও একটু উঁচু স্থানে। এছাড়া একটু সচেতনতার সাথে খামার পরিচালনা করলে বেকার যুবকদের জন্য হতে পারে এটি একটি লাভজনক আয়ের পথ।